একেবারেই চিরসবুজ নিখাত প্রাকৃতিক পরিবেশে আমরা এখন আছি। আমার সামনে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ একটা বিলের পরিবেশ, সুন্দর একটা বিল যেখানে কিছু ক্ষেতে মাত্র ফসল লাগানো হয়েছে, কিছু ক্ষেতে আবার কোনো ফসল নাই, ফসল প্রস্তুত করা হচ্ছে ফসলের জন্য জমিগুলো আর কি। তো এরকম সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, তার পাশে আবার একেবারে মেঠো পথ আছে, দেখতে পাচ্ছেন মাটির রাস্তা। এরকম এরিয়াতেই আমরা বর্তমানে আছি, ঘুরতেছি, দেখানোর চেষ্টা করতেছি। ওভারঅল ঘুরে ফিরে ভালোই লাগতেছে।